এবার শীতকে পিছনে ফেলে বাংলার দিকে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে ঠান্ডার দাপট থাকলেও আবারও কিন্তু কালো মেঘ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন জেলাগুলোতে কালো মেঘের রেস পড়বে এবং কোন দিকেই বা ভারী বৃষ্টিতে দিন কাটবে তা নিয়েই এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বর্ষা শেষের আগেই হতে পারে বৃষ্টি, কমে যাবে শীতের আমেজ। অত্যন্ত খারাপ খবর শুনিয়েছে হাওয়া অফিস। গত কয়েকদিনে তাপমাত্রা কিছুটা হলেও বাড়তে শুরু করেছিল, যা এমনিতেই রাজ্যের শীতের পরিবেশকে বাধা দিচ্ছিল। এবার জানা গিয়েছে বছরের শেষ সপ্তাহেও হতে পারে বৃষ্টিপাত। আর এর কারণ পশ্চিমী ঝঞ্ঝাই উত্তরে হাওয়া বাধা পাওয়ার কারণেই আগামী 5 দিনে 18টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে বৃষ্টি বা তুষারপাত হতে পারে। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিহার, ঝাড়খণ্ড, মহারাষ্ট্র, সিকিম, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এবং দিল্লি। অন্যদিকে লাদাখ সহ হিমাচলে প্রবল তুষারপাতও দেখা যেতে পারে। আগেই আবহাওয়া দপ্তর জানিয়েছিল যে শ্রীলঙ্কা এবং ভারত মহাসাগরের কাছাকাছি একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটি ইতিমধ্যেই নিম্নচাপ অক্ষরেখায় পরিণত হয়েছে। এই নিম্নচাপ অক্ষরেখাটি দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে অবস্থান করছে, যার কারণেই এই তাপমাত্রা বৃদ্ধি। এদিকে শীতের কনকনে ভাব কমে গিয়েছে, বড়দিনেও তাপমাত্রা অনেকটাই বেড়েছে। এখন সেই পূর্বাভাস সত্যি করে আগামী কয়েকদিনে তাপমাত্রা আরও বাড়তে পারে, তাই মন খারাপ উৎসবমুখী বাঙালির। অন্যদিকে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশে ধেয়ে আসছে দেশের দিকে আংশিক বৃষ্টি বলয় শীতল। এটি চলতি বছরের শেষ ক্রান্তীয় বৃষ্টি বলয় ও এটি একটি দুর্বল বৃষ্টি বলয়। যেহেতু আংশিক বৃষ্টি বলয়, সুতরাং শীতল চলাকালীন সময়ে দেশের সকল স্থান আক্রান্ত হওয়ার সম্ভাবনা নেই। 28শে ডিসেম্বর হতে 31শে ডিসেম্বর পর্যন্ত প্রভাব থাকবে। সবচেয়ে বেশি আক্রান্ত স্থান চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, রাজশাহী। সবচেয়ে কম আক্রান্ত খাগড়াছড়ি এবং রাঙামাটি। শীতল চলাকালীন সময়ে দেশের শীতের তীব্রতা হ্রাস পেতে পারে, তবে আকাশ মেঘলা থাকায় মাঝে মধ্যে টিপটিপ বৃষ্টি ও মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। প্রাকৃতিক কারণে বৃষ্টি বলে শীতলের সময়সূচি পরিবর্তন হলে আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। বাই বাই গাইস।